জ্বর সর্দি কাশি থেকে রেহাই পাচ্ছে না ছোটরাও। বাবা মারা কিন্তু খুব চিন্তিত, কি করবেন কি করবেন না, কিভাবে সর্দি কাশির হাত থেকে রক্ষা করবেন আপনার শিশুটিকে বা আপনার সন্তানকে। আজকে আমরা এইসব নিয়ে আলোচনা করতে উপস্থিত হয়েছি কলকাতার মেডিকেল কলেজ হাসপাতালের পেডিয়াট্রিক্স বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর ডক্টর কল্পনা দত্তের কাছে। নমস্কার, আমার নাম হচ্ছে প্রফেসর কল্পনা দত্ত। আমি পেডিয়াট্রিক্সের হেড অফ দ্য ডিপার্টমেন্ট মেডিকেল কলেজে অ্যান্ড অ্যাডোলেসেন্টের ইনচার্জ, ডিরেক্টর পেডিয়াট্রিক্স সেন্টার অফ এক্সেলেন্স ইন HIV কেয়ার, মেডিকেল কলেজ কলকাতা। আজকের বিষয় ঘরে ঘরে সর্দি কাশি, এটা সবসময় সিজন চেঞ্জে হয়ে থাকে, বাচ্চাদের বেশি হয়ে থাকে, স্পেশালি শীতকালে হয় এটা, তারপরে বর্ষাকালে হয়। তো জেনারেল সর্দি কাশি যেটা হয় সেটা কমনলি ভাইরাল ইনফেকশন হয়, অ্যান্ড ভাইরাল ইনফেকশনটাই আমরা বাংলাতে বলে থাকি সর্দি কাশি। আর মেনলি সেটা হচ্ছে আপার রেসপিরেটরি ট্র্যাক্ট, মানে আমাদের যে শ্বাস নিঃশ্বাসের প্রণালী রয়েছে নাক থেকে একদম ফুসফুস অবধি, সেখানে আপার ট্র্যাক্ট যেটা গলা অবধি, সেখানে বেশি ইনফেক্ট করে এই ভাইরাসগুলো। তো আমরা সেই জন্য সাধারণত নাক দিয়ে জল পড়া, বাচ্চাদের নাকের সাথে আবার কানের যোগাযোগ রয়েছে, সেখানে কানে ব্যথা, ছোটো বাচ্চারা হয়তো কানে ব্যথা বলতে পারলো না, কানে কান্নাকাটি করতে শুরু করলো বা হাত দিয়ে কান ঘষা শুরু করলো, গলা ব্যথা, চোখ মুখ লাল হয়ে যাওয়া। তাছাড়া অনেক ভাইরাস আছে যেখানে কনজাংটিভাইটিস হয়ে যায়, লাল চোখ লাল হয়ে যায়, অ্যান্ড সর্দি কাশি হয়ে কিছু কিছু ক্ষেত্রে সেইগুলো সুপারহেডেড ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে থাকে, ব্রঙ্কো নিউমোনিয়া বা নিউমোনিয়া হয়ে যায়, বা বেশিরভাগই এটা ভাইরাস আর আপনা আপনি সেরে যায়। একটা ঠান্ডা হাওয়া চলছে, সেই সময় ভাইরাসরা খুব অ্যাক্টিভ হয়ে যায়। আর ছোটো বাচ্চাদের ইমিউনিটি আমরা অ্যাজ কম্পেয়ার টু অ্যাডাল্ট অনেকটা কম, সেজন্য বাচ্চাদের বেশি সর্দি কাশি জ্বর হয়। সেটা এই ফেব্রুয়ারি হয়তো থাকলো, মার্চে একটা ওয়েদারটা চেঞ্জ হয়, ঠান্ডা গরম হয়, বাচ্চাদের খাওয়া দাওয়ার মধ্যে একটু ঠান্ডা গরম চলে আসে, ঠান্ডা খাবার খেয়ে ফেলে, আইসক্রিম খেয়ে ফেলে, ফ্রিজের খাবার খেয়ে ফেলে, সেগুলো যেন না খায় সেগুলো লক্ষ্য রাখতে হবে। আবার গরম পড়লে, আবার গরমে যেই রোগগুলো বেশি হয়, স্কিন ডিজিজ, ডায়রিয়া, হয়তো ফিভারের, ডায়রিয়ার জন্য ফিভার হয়েছে, মানে জ্বরেরই যে সর্দি কাশি জ্বর নাও হতে পারে, সেটা অন্য কারণেও জ্বর হতে পারে, সেটা সিজন। আর স্পেশালি যখন আবার ঠান্ডা পড়ে শীতকাল বা বর্ষাকালে, আবার একটা সর্দি কাশি জ্বর হতে পারে যাদের অ্যালার্জিক টেন্ডেন্সি থাকে। এখন তো একটা বা দুটো বাচ্চা, মানে একটা সর্দি কাশি হলেই আরেকটা বাচ্চা, মানে একসাথে ভীষণ ক্লোজ, তাহলে ছড়িয়ে যায়। সেটা আমাদের প্রথমেই জানতে হয় বাড়িতে কারো হয়েছে কিনা। বাড়িতে যদি বড় মানুষেরও হয়ে থাকে, তা সেটা তো নির্ঘাত মানে ভাইরাল ইনফেকশনই হবে, কেননা ওটা ফ্যামিলির মধ্যে আছে, আরেকটা বাচ্চার হয়েছে, মা বাবার হয়েছে। আর বাচ্চাদের একটু বাড়াবাড়ি হয়, কিন্তু প্রথম দিনই মা বাবা ভীষণ প্যানিক করেন, মা বাবা ডাক্তারের কাছে নিয়ে আসেন। তো ডাক্তারদের কর্তব্য কাউন্সেলিং করা এখানে খুব ইম্পর্টেন্ট। এই ভাইরাল ইনফেকশনে আমরা যেটা বলে থাকি, আপনি যদি অ্যান্টিবায়োটিক দেন তাহলে 7 দিন সারবে, আর যদি না দেন তাহলে 1 উইক, মানে মাইনেটা হলো আপনি সেরে যাবে, ভাই অ্যান্টিবায়োটিক দেওয়ার কোনো এখানে দরকার নেই। কিন্তু যদি জ্বর থাকে, সিমটোমেটিক ট্রিটমেন্ট, যদি জ্বর থাকে জ্বরের ওষুধ দেবেন, যদি গলা ব্যথা থাকে তখন ব্যথার ওষুধ দেবেন। এমনি একটু যদি পারে, বড় বাচ্চা যদি হয় তো আপনি গার্গল করতে পারেন, ছোটো বাচ্চাদের সেগুলোও করা যায় না, সেখানে আপনাকে সিমটোমেটিক ট্রিটমেন্ট দিয়েই রাখতে হবে, যদি না কিছু ডেঞ্জার সাইন থাকে সেগুলো আমরা বলে দিই। যেমন হচ্ছে বাচ্চা খুব জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, বাচ্চা খুব শ্বাসকষ্ট মতো হচ্ছে, বাচ্চা ঘুমোতে পারছে না বা খুব ঝিমিয়ে পড়েছে, এইগুলো যদি থাকে তাহলে কিন্তু আমরা ভাবি বাচ্চাকে আবার দেখাতে হবে, চিকিৎসা করতে হবে। আদারওয়াইজ বাড়িতে থেকেই এই ভাইরাল রোগটা আপনি সেরে যাবে, ভয়ের কিচ্ছু নেই। প্লেন্টি অফ ওরাল ফ্লুইড দেবেন, ঠান্ডা জিনিস দেবেন না, বরফের দেবেন, ফ্রিজ থেকে বার করে দেবেন না। বাইরে থেকে এসেই, যেটাকে হয় স্কুল থেকে এলো, ছোটো বাচ্চা প্লে স্কুল থেকে এলো বা নার্সারি থেকে এসে জামা প্যান্ট চেঞ্জ করে মা বাবা চান করিয়ে মানে মুছিয়ে দেয়, সেটা না। একটু বাড়িতে রেস্ট নিয়ে বডি টেম্পারেচারটাকে নর্মোথার্মিকে নিয়ে আসে, কারণ বাইরে থেকে আসছে একটা এনভায়রনমেন্টে, বাইরে এসে কিছুক্ষণ পরে তারপরে বাচ্চাকে ফ্রেশ করানো বা চাঞ্জ করানো বা ড্রেস চেঞ্জ করানো, এগুলো করাতে হবে। অ্যান্ড ফ্রিজ থেকে বার করে কখনোই কোনো খাবার দেবেন না, জল তো দেবেনই না, খাবার কোনোদিনই নয়, বাচ্চাকে সবসময় ফ্রেশ খাবার দেবেন। আর জল, অনেক সময় বাইরে থেকে এসে ওরা ঠান্ডা জল, কোল্ড ড্রিঙ্কস খেতে চায়, সেগুলো কিন্তু দেওয়া উচিত নয়, সেগুলোতে আরও ক্ষতিকারক। আমরা বলে থাকি যে যখন সর্দি কাশি হচ্ছে এটা ভাইরাল,
প্রথমে ভাইরাল কিনা ব্যাকটেরিয়াল সেটা ডাক্তাররা ঠিক ডিফারেন্সিয়েট করতে পারবেন, আর সেটাতে অ্যান্টিবায়োটিক দেওয়ার দরকার নেই। কিন্তু মা বাবারা আজকাল এতটাই মানে ইয়ে হয়ে যান, ইমপেশেন্ট হয়ে যান কি সেই ডাক্তারকে ছেড়ে আরেকজন ডাক্তারের কাছে যান, তখন অবভিয়াসলি সেই ডাক্তারের একটা টেন্ডেন্সি থাকে কি একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিই। অ্যাকচুয়ালি অ্যান্টিবায়োটিকের কোনো রোল নেই এখানে। সেই যে যদি বা নিয়ে অনেক সময় ওটি ওভার দ্য কাউন্টার নিজেরা কিনে খাইয়ে দেয়, সেটাও কখনোই করবেন না, কেন অ্যান্টিবায়োটিক বারে বারে খাওয়ানো একদম উচিত নয়। যাতে কি হয় পরবর্তীকালে সেই অ্যান্টিবায়োটিক ওর কাজ নাও হতে পারে এবং সমাজেও সেই রেজিস্ট্যান্স ছড়িয়ে যেতে পারে। অ্যান্টিবায়োটিক কখনোই দেবেন না, কিন্তু অলরেডি আপনি দিয়ে ফেলেছেন তারপরেও সারছে না, কারণ হচ্ছে ভাইরাল ইনফেকশন। ফিভার 5 থেকে 7 দিনে সেরে যাবে। কাশিটা রয়ে যেতে পারে, যেটাকে আমরা বলি পোস্ট ভাইরাল কাফ। সে 4 to 6 উইকস পোস্ট ভাইরাল কাফ থাকে। এটা আমরা দেখে থাকি যদি কোনো ডিস্ট্রেস না থাকে বাচ্চার, অনেক সময় এই বাচ্চাদের না হাইপার সেন্সিটিভ থাকে এয়ারওয়েতে, মানে যে শ্বাসনলী ওটা ভীষণ সেন্সিটিভ, সেই ভাইরাল ইনফেকশন থেকে সেটা স্পাজম হয়ে যায়, তখন ওদের একটু রঙ্কাই ভিজ যেটা আমরা স্টেথো দিয়ে দেখতে পাই, সেই সব বাচ্চাদের ডেভেলপ করলে তখন ব্রঙ্কোডাইলেটাস লাগে বা শর্ট টার্ম ইনহেলেশন লাগে, আদারওয়াইজ লাগে না। তো সেটা আমাদেরকে দেখতে হবে ওর ওই স্পাজম হচ্ছে কিনা, সেটা ভাইরাল ট্রিগার্ড স্পাজম হয়ে থাকে। তো সেটা সব বাচ্চারই হয় না, যারা হাইপার সেন্সিটিভ, যাদের বাড়িতে বড়দের মধ্যে বা ফ্যামিলির মধ্যে অ্যাজমার হিস্ট্রি আছে বা আর্টিকেরিয়া আছে বা ডার্মেটাইটিস আছে, সেই সব বাচ্চাদের বা অ্যাটোপিক ডার্মেটাইটিস আছে, সেই সব বাচ্চাদের ক্ষেত্রে বেশি চান্সেস থাকে। আর এইটা আবার বড় হলে কমে যায়, অনেক বাচ্চাই কমে গিয়ে একেবারে সেরে যায়। কিছু কিছু যদি ব্যাকগ্রাউন্ড ফ্যামিলি হিস্ট্রি বা পার্সোনাল হিস্ট্রি থাকে সেক্ষেত্রে অ্যাজমা হয়, কিন্তু প্রতিটি ভাইরাল ইনফেকশন হলেই যে অ্যাজমা হবে এটা একদমই ভুল ধারণা, সেখানের সাথে কোনো রিলেশন নেই। কিন্তু ভাইরাল ইনফেকশন থেকে স্পাজম হতে পারে, অ্যাজমেটিকের মতো প্রেজেন্টেশন হতে পারে, সেটা একজন চিকিৎসকই সেটা ডিফারেন্সিয়েট করতে পারবেন। সেটা মা বাবাকে বুঝতে হবে। এই কাফটা কিন্তু আমি প্রথম দিনেই বলে দিই 4 to 6 উইকস, 1 মাসের পরেও যদি কাফ থাকে তাহলে আমার কাছে ফিরে এসো, নাহলে আসার দরকার নেই। ইট ইজ নট ডিস্ট্রেসিং, এটা আপনি সেরে যাবে। সর্দি কাশি বা উচ্চস্বরে গান গাইলে, জোরে কথা বললে, হাঁচি কাশি দিলে এটা বায়ুকণাতে রয়ে যায়, সেটা কাছাকাছি কেউ থাকে তাকে ইনফেক্ট করে। তো সেখানে হচ্ছে যদি বাচ্চা যদি বাড়িতে থাকে ন্যাচারালি বাড়ির মা বাবার কাছ থেকে আসবে, কিন্তু এটা ডে কেয়ারেও আসতে পারে। অনেক সময় বাচ্চাদের আমরা ডে কেয়ারে রেখে দিই, প্লে স্কুলে রেখে দিই, সে অন্য বাচ্চা রয়েছে তারা কান্নাকাটি করছে, হাঁচি কাশি দিচ্ছে, সেখান থেকেও ছড়াতে পারে। এটা মানে ড্রপলেট ইনফেকশন হয়ে থাকে। সেখানে নানা রকম ভাইরাস রয়েছে, রাইনো ভাইরাস, RSV ভাইরাস রয়েছে, প্যারানিমো ভাইরাস, আমাদের অ্যাডিনো ভাইরাস, করোনা ভাইরাস, নানা রকম ভাইরাস রয়েছে। অনেক সময় আমরা ক্লিনিক্যালি বুঝতে পারি এটা অ্যাডিনো হতে পারে, যেমন সেটাতে কিন্তু কনজাংটিভাইটিস খুব কমন, হেমোরেজিক কনজাংটিভাইটিস, চোখ লাল হয়ে যাচ্ছে, তাছাড়া শ্বাসকষ্ট হয়েছে বা সারতে চাইছে না, এটা একটু প্রলং কোর্স করে, কাশিটা অনেক দিন থাকে। অনেক সময় অ্যাডিনো ভাইরাস একটা এমন ভাইরাস যেটাকে ব্যাকটেরিয়াল ইনফেকশনের সাথে মিমিক করে, অনেকটাই ব্যাকটেরিয়াল ইনফেকশন মতো বিহেভ করে। তো সেক্ষেত্রে ওদের একটু লাংসে ইনফিল্ট্রেশন চলে আসে, রেডিওলজিক্যালি কোনো এভিডেন্স থাকতে পারে, সেটা ক্লিয়ার হতে আমরা বলি ভাইরাল যদি ইনফেকশন থাকে ক্লিয়ার হয়ে যায়, খুব তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যায়, কিন্তু এটা ক্লিয়ার হতে অনেক সময় লাগে। অনেক সময় এটাও দেখা গেছে 8 to 9 মান্থস রেডিওলজিক্যাল ক্লিয়ার, কিন্তু ক্লিনিক্যালি হয়তো ক্লিয়ার হয়ে গেল। কিছু কিছু ক্ষেত্রে যখন এটা একটা খুব বিশাল আকার ধারণ করেছিল গত বছর বাচ্চাদের অ্যাডিনোভাইরাস, সেই সময় আমরা দেখেছিলাম কিছু কিছু বাচ্চার মানে খুবই খারাপ অবস্থা হয়েছিল, লাঙ্গে নিউমোনিয়া, সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন বা হসপিটালাইজেশন, ভেন্টিলেশন অনেকদিন থেকেছিল, বাট ইনসিডেন্স ভেরি লো। এইগুলো কোনোই কিন্তু কন্ট্রাইন্ডিকেশন নয় ব্রেস্ট ফিডিংয়ের। প্রতিটি ক্ষেত্রে ব্রেস্ট ফিডিং করাতে পারবেন। খুবই রেয়ার 2-4টে কন্ডিশন আছে যেখানে ব্রেস্ট ফিডিং করানো উচিত নয়। এই যে এখানে আমি বললাম এটা ছড়াচ্ছে কীভাবে, মায়ের দুধ দিয়ে তো ছড়ায় না, এটা ছড়ায় নাকের থেকে, মুখের থেকে বেরিয়ে বায়ুতে রয়েছে সেই কণাগুলোর থেকে ছড়ায়। তাহলে যখন আমরা বাচ্চাকে কেয়ারিং করছি, বাচ্চাকে দুধ খাওয়াচ্ছি, বাচ্চাকে হ্যান্ডলিং করছি, জামা কাপড়, আমি নিজের মুখটা মাস্ক পরে রাখবো, আমি খোলা মুখে থাকবো না, বাচ্চার কাছে আসবো না। অনেক সময় মায়েরা ভাবে বাচ্চার ইনফেকশন তো হাত দিয়ে নাকটা পরিষ্কার করে দিল, বাস নিজের শাড়িতে মুছে ফেললো, সেটা কখনোই করা উচিত নয়। সেই যে নাকের যে ডিসচার্জ আছে তার মধ্যেও জীবাণু নেই, সেটা হাতটা ভালো করে সাবান দিয়ে ধুতে হবে। তো হ্যান্ড ওয়াশিংটা খুব ইম্পর্টেন্ট।
নিজের হাইজিনটা খুব ইম্পর্টেন্ট। নিজেকে মাস্ক পরে থাকতে হবে যখন বাচ্চা, আপনার যদি সর্দি কাশি হয়ে থাকে, আপনি যখন বাচ্চার কাছে যাচ্ছেন আপনার উচিত মাস্ক পরে রাখা। মানে অন্য বাড়ির লোক না পরে আপনি পরে থাকলে ছড়ানোটা কম হবে। আপনি যদি না পরে থাকেন, অন্যেরা পরে থাকে, তাহলেও ছড়ানো হতে পারে, কেননা কোনো সময় খুলছেন, বাড়িতে রয়েছে, আপনার যার হয়েছে সেই যদি নিজেকে প্রিকশন না নেয়, সে যদি আলাদা করে মাস্ক পরে থাকে। তাছাড়া বাচ্চাকে যখন খাওয়াচ্ছে, দুধ খাওয়াচ্ছে, সেই সময় মুখটা ঢেকে রাখবে, হাত ধুয়ে পরিষ্কার করে কাঁচা কাপড় পরে বাচ্চাকে খাওয়াবে, কোনো অসুবিধে নেই। ব্রেস্ট ফিডিং কখনই কন্ট্রা ইন্ডিকেশন নেই রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনে। প্রিভেনশন ইজ বেটার দ্যান ট্রিটমেন্ট। তা আমাদের প্রিভেনশনের মধ্যে বেশি জোর দিতে, যাতে না হয়। না হওয়ার জন্য হচ্ছে আমাদের নিজেদেরকে প্রোটেকশন না করতে হবে। হঠাৎ করে বাইরে যাওয়া, বাইরে থেকে এসে ঠান্ডার থেকে এসে হঠাৎ করে স্নান করা, হঠাৎ করে ঠান্ডা জল খাওয়া, এগুলো কখনোই নয়। আমরা নিজেদের ঠান্ডা, যেখানে এসি চালানো, ডাইরেক্ট কন্ডুরে এসির যে হাওয়াটা, সেটা যাদের জন্য গায়ে না লাগে। টেম্পারেচার মেনটেন করা, রুম টেম্পারেচার মেনটেন করা, এসি থাকলে 26-27 দিয়ে, খুব ঠান্ডা না করে যাতে একটা নর্মাল টেম্পারেচার থাকে, কমফর্ট করা। ফ্যান থাকলেও ফ্যানটা ডাইরেক্ট গায়ে না লাগা, ভেজা গায়ে ফ্যানের কাছে না বসা, যাতে আমাদের এই যে জলগুলো শরীরে থাকে, সেটা তো বায়ুতে লিকুইডের থেকে গ্যাসে পরিবর্তিত হয়। তাহলে সেই গ্যাসে আমরা জানি লিকুইড থেকে গ্যাস করতে গেলে হিট দরকার হয়, একটা তাপমাত্রা দরকার, সেটা কোত্থেকে আসবে? তাহলে বডি থেকে আসবে। তো বডির হিটটা ইউটিলাইজ করে বডিতে যে জলটা লেগে আছে সেটা গ্যাসিয়াসে করে বায়ুতে চলে যায়, শুকিয়ে যায়। আমরা যেটা বললাম গা শুকিয়ে নিল, তো সেটা কী হয়? গ্যাসিয়াসে ফর্মেশন হয়। সেই যে চেঞ্জ হলো লিকুইড থেকে গ্যাস, সেটা কোত্থেকে এলো? সেই হিটটা বডি থেকে এলো, তার মানে বডি হিট লুজ করলো, তাহলে বডি ঠান্ডা হয়ে যাবে। তাহলে বডি ঠান্ডা হলে আরও অন্য পরিশ্রম শুরু হবে। সেই জন্য আমাদের উচিত যাতে আমরা নর্মাল টেম্পারেচার মেনটেন করি, নিজের হাইজিন মেনটেন করি, অ্যান্ড যেটা আমরা বলতাম রেসপিরেটরি অ্যাটিকেট, কাফ অ্যাটিকেট, মানে হাইজিন, যেমন কাফ হাইজিন অ্যাটিকেট, সেটা হচ্ছে সাবান দিয়ে ভালো করে হাত ধোয়া, কাশি সর্দির পরে সেটা হাঁচি দিলে রুমালে হাঁচি দেওয়া, সেটা বা টিস্যু পেপারে করে সেটা ভালো করে ডাস্টবিনে ফেলা, মাস্ক পরা, এইগুলো আমাদেরকে দেখতে হবে। অ্যান্ড বাচ্চাকে যদি সর্দি কাশি হয় স্কুলে না পাঠানো, ডে কেয়ার, অনেক সময় সর্দি কাশি হলে মা বাবা পাঠিয়ে দেয়, সেটা অন্য বাচ্চাদেরও ছড়াতে পারে। তো সেইগুলো আমাদের প্রিকশন নিতে হবে। অ্যান্ড যেই বাচ্চা 5 ইয়ার্সের উপরে আমরা বলি মাস্ক পরতে পারি, তাহলে মাস্ক যদি পরতে পারি, সর্দি কাশি হলে মাস্ক পরে নিজেকে প্রোটেক্ট করে রাখতে হবে। অসংখ্য ধন্যবাদ প্রফেসর ডক্টর কল্পনা দত্তকে আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আমি যেই বললাম, আরও কমন টপিকস রয়েছে আমার, ফার্দার আর কিছু আপনারা পরামর্শ নিতে চান তো আমার পরবর্তী অনুষ্ঠান মেডিটিপসে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন এই ভিডিওটি, কারণ আপনার শেয়ার করা এই ভিডিওটি হয়তো আরেকজনের উপকারে আসতে পারে। আর হ্যাঁ, যারা মেডিটিপস এই মেডিকেল রিলেটেড চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে নিন আমাদের এই চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিয়ে অল বাটনটিকে ক্লিক করে দিন, যাতে নতুন ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান পেয়ে যান আপনারা।